লেটস মেক লেমন পেপার চিকেন। ভীষণই ইজি একটা রেসিপি, আর না হলে আমি নিজেই বানাতাম না। যাই হোক, তো চিকেনটা ম্যারিনেট করে নেবো টক দই, আদা রসুন বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে চিকেনটা ম্যারিনেট করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর কড়াই তেল গরম করে গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে যাওয়ার পরে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে চিকেনটা একটু কালার চেঞ্জ হয়ে গেলে তারপরে বাকি ম্যারিনেশন আর একটু জল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ততক্ষণ কুক করব যতক্ষণ না চিকেনটা সফট হয়ে যাচ্ছে। দিলে নিজের করে না।